ভারতীয় সিনে ইন্ডাস্ট্রিতে প্রেম বিয়ের চেয়ে বিচ্ছেদ নিয়ে বেশি কানাকানি শোনা যায়। সেখানে 14তম বিবাহবার্ষিকী উদযাপন করল পুষ্পা খ্যাত তারকা আল্লু অর্জুন। গত 6 মার্চ 2 সন্তান ও স্বামী আল্লুর সঙ্গে কেক কাটার নানান মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন অভিনেত্রী স্নেহা রেড্ডি। জীবনে প্রেম ভালোবাসা কতটা সিনেমাটিক হতে পারে তা এই দম্পতির গল্প না জানলে আন্দাজ করাটাও বেশ কঠিন। বিপরীত মেরুর একে অপরকে আকর্ষণ করার সত্যতাই ফুটে ওঠে এই তারকার জীবনের ভালোবাসার গল্পে। স্নেহা পেশায় একজন ইঞ্জিনিয়ার। অভিনয়ের সঙ্গে দূর দূরান্তে কোনো সম্পর্ক ছিল না তার। তবে ভাগ্যের লিখনে যুক্তরাষ্ট্রে বন্ধুর বিয়েতে গিয়ে তাকে প্রথমবার দেখেন আল্লু। সেখান থেকেই প্রেমে পড়ে যান এই অভিনেতা। তারপর কাছের এক বন্ধুর মাধ্যমে স্নেহার সঙ্গে পরিচয় থেকে সখ্যতা গড়ে ওঠে। হয় ফোন নাম্বারের আদান প্রদান। নায়ক তার প্রেমে পড়লেও কথা খুব একটা এগোয় না। স্যান্ডেলিনা সো, রূপচর্চায় আভিজাত্য। এদিকে স্নেহাকে কিছুতেই ভুলতে পারছিলেন না নায়ক। এক পর্যায়ে বন্ধুদের জোর জবরদস্তিতে জড়তা ভেঙে মুঠোফোনে মেসেজ পাঠান তিনি। অপর দিক থেকে সাড়া দেন তার স্বপ্নের নায়িকা। দুজনের মাঝে শুরু হয় কথার আদান প্রদান। এরপর ঘটা করে পুনরায় দেখা করার পরিকল্পনা করেন তারা। প্রথম ডেটে একে অপরের সঙ্গ পছন্দ করার পর নিয়মিত দেখা করতে শুরু করেন এই জুটি। ধীরে ধীরে পরস্পরের প্রতি ভালোবাসা গাঢ় হতে থাকে এবং একটা সময়ে বিয়ের পরিকল্পনা করেন তারা। প্রেম ভালোবাসার গল্প হবে আর প্রেমের পথে বাধা হয়ে কোনো ভিলেন থাকবে না, এরও ব্যতিক্রম হয়নি আল্লু স্নেহার প্রেম কাহিনীতে। ছেলের প্রেমের কথা জানতে পেরে চড়াও হয়ে ওঠেন বাবা আল্লু অরবিন্দ। বাবার কাছে সাহসিকতার সঙ্গে বিষয়টি স্বীকার করে স্নেহাকে বিয়ে করতে চাওয়ার কথা জানান এই অভিনেতা। স্নেহার বাবা কেশি শিখর রেড্ডি ছিলেন ব্যবসায়ী। দুজনের পরিবারই ছিল তাদের বিয়ের বিপক্ষে, কিন্তু আল্লু ও স্নেহা কোনোভাবেই পরস্পরকে ছাড়তে রাজি ছিলেন না। নাছোড়বান্দা হয়ে দুই পরিবারকে রাজি করিয়ে 2011 সালের 6 মার্চ 7 পাকে বাধা পড়ার মাধ্যমে পূর্ণতা পায় তাদের ভালোবাসার। 2014 সালে তাদের জীবনে আসে প্রথম পুত্র সন্তান আল্লু আয়ান এবং এর 2 বছর পর তাদের ঘর আলো করে আসে মেয়ে আল্লু আরহার। এক ছেলে এক মেয়ে এবং স্ত্রী স্নেহাকে নিয়ে বেশ সুখে শান্তিতে সংসার করছেন আল্লু অর্জুন। বিনোদন ডেস্ক, কালবেলা।